দেশে বন্যা শুরু, পদ্মায় বেড়েছে পানি, ভাঙনের কবলে মানিকগঞ্জ শহর। ভারী বৃষ্টি ও উজানের ঢলে ফুলে ফেঁপে উঠেছে তিস্তার পানি, তলিয়ে যাচ্ছে রংপুর বিভাগ। জোয়ারের চাপে খুলনাবাসীর 5 দিনের বাঁধ মেরামত চেষ্টাও ব্যর্থ, পানি ঢুকে গেছে শত শত গ্রামে। এসব বিষয়ের বিস্তারিত সহ কারাগারে আমির হামজার সবশেষ আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। পদ্মা নদীতে পানি বেড়ে যাওয়ায় মানিকগঞ্জের হরিরামপুরে শুরু হয়েছে নদী ভাঙন। গত কয়েকদিনে উপজেলার কাঞ্চনপুর ইউনিয়নের কুশিয়ারচর গ্রামের অন্তত 8টি পরিবারের বসতভিটা নদীতে বিলীন হয়েছে। ভাঙনের ভয়ে ঘরবাড়ি অন্যত্র স্থানান্তর করছেন আরও অনেকে। বসতভিটা হারিয়ে এসব পরিবারগুলো অন্যের জায়গায় আশ্রয় নিয়েছেন। স্থানীয়রা জানান, পদ্মা নদী ভাঙনে কাঞ্চনপুর ইউনিয়নের মোট 13টি মৌজার মধ্যে 12টি মৌজায় নদী গর্ভে বিলীন হয়েছে। প্রতি বছরই ভাঙনের কবলে পড়ে বিলীন হচ্ছে কৃষিজমি ও বসতবাড়ি। গত 20 বছর ভাঙনের কবলে পড়ে বসতভিটা ও ফসলি জমি হারিয়েছে প্রায় 5 শতাধিক পরিবার। প্রতি বছর আরও পরে ভাঙন শুরু হলেও ঘূর্ণিঝড় ইয়াসের কারণে নদীতে পানি বেড়ে যাওয়ায় আকস্মিক এ ভাঙনে বিপদে পড়েছেন গ্রামের লোকজন। সরেজমিনে গিয়ে দেখা যায় কয়েকটি পরিবার তাদের ঘরবাড়ি অন্যত্র সরিয়ে নিচ্ছেন, কেটে নিচ্ছেন জমির গাছপালা। এদের কেউ কেউ একাধিকবার নদী ভাঙনের শিকার হয়েছেন। তাদের সঙ্গে কথা বললে তারা জানান, অন্য কোথাও জায়গা জমি না থাকায় আপাতত অন্যের জায়গায় আশ্রয় নিয়েছেন তারা। নদীতে পানি বৃদ্ধি পেলে ভাঙন আরও বাড়বে, তাই নদী ভাঙন রোধের স্থায়ী একটা ব্যবস্থা চান তারা। কুশিয়ারচর গ্রামের নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত পরাণ শেখর বলেন, আগেও নদীতে বাড়ি ভাঙছে, আবারও গাঙে পানি বাড়লে বাড়ি ভাঙিয়া গেল, এখন কনে থাকুম, 2 দিন হইল অন্যের জায়গায় ঘর তুলছি, এ ঘরও ভাঙা যাইবার পারে। সরকার যেন ভাঙন বন্ধ করার জন্য বাদ দেয়। গনি মিয়া বলেন, পদ্মা ভাঙনের কবল থেকে বাঁচতে চাই, অন্যের জায়গায় ঘর উঠাইছি, পদ্মায় পানি বাড়তেছে, নিজেরা খামু কি, জায়গা কিনুম কেমনে, আমাগো সরকার একটা ব্যবস্থা করে দিক। একই এলাকার ভাঙনে ক্ষতিগ্রস্ত আরজ প্রামাণিকের স্ত্রী বলেন, পূর্বে বাগমারা এলাকায় বাড়ি ছিল, পদ্মার ভাঙনের পর কুশিয়ারচরে বাড়ি করি, সে বাড়িও ভেঙে যাচ্ছে, এখন আমরা কোথায় থাকব? 3টি ঘর ভেঙে অন্যের জায়গায় তুলেছি, সেখানে কতদিন থাকবো জানি না। কাঞ্চনপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইউনুস উদ্দিন গাজী বলেন, কাঞ্চনপুর ইউনিয়নের 13টি মৌজার 12টি নদীগর্ভে, অবশিষ্ট যেটুকু আছে তাও নদী ভাঙনের কারণে হুমকির মুখে। ভাঙন রোধে এখন জরুরি ব্যবস্থা গ্রহণ সহ স্থায়ী একটা ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। হরিরামপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, ভাঙনের বিষয়ে পানি উন্নয়ন বোর্ডকে জানিয়েছি, তারা ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন। চেয়ারম্যানকে বলা হয়েছে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়ে রিপোর্ট দিতে, আর যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকেও আবেদন করতে বলা হয়েছে। মানিকগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মাইন উদ্দিন বলেন, ঘূর্ণিঝড় ইয়াস গেল, তার জন্য উপকূলে কাজ হচ্ছে, এখনও আমাদের বন্যা সংক্রান্ত কাজ শুরু হয়নি, আমরা কিছুদিন পরে কাজ শুরু করব। অপরদিকে ভারী বৃষ্টি ও উজানের ঢলে রংপুর অঞ্চলের তিস্তা, যমুনেশ্বরী, ধরলার পানি বৃদ্ধি পেয়ে তীরবর্তী চরগুলো তলিয়ে গেছে। এতে প্রায় 2000 পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। তলিয়ে গেছে বাদাম, ভুট্টা, পাট সহ নানা জাতের ফসলের ক্ষেত। এছাড়া তিস্তার তীব্র স্রোতে কোলকন্দ ইউনিয়নের বিনবিনা এলাকার সদ্য নির্মিত একটি বাঁধ ভেঙে গেছে। বন্যা পূর্বাভাস ও বন্যা সতর্কীকরণ কেন্দ্র পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা যায়, সকাল থেকে তিস্তার পানি বাড়তে শুরু করে, একদিনের ব্যবধানে 0.20 সেন্টিমিটার পানি বৃদ্ধি পেয়েছে। তিস্তার কাউনিয়া পয়েন্টেও পানি বৃদ্ধি পেয়েছে। সকাল 6টায় এ পয়েন্টে পানি ছিল 28.5 সেন্টিমিটার, আগের দিন সকালে ছিল 27.47 সেন্টিমিটার। বদরগঞ্জে যমুনেশ্বরী নদীর পানি বৃদ্ধি পেয়ে 28.25 সেন্টিমিটার হয়েছে, আগের দিন পানি ছিল 28.3 সেন্টিমিটারে। এই পয়েন্টে বিপদসীমা ধরা হয় 32.15 সেন্টিমিটার। অপরদিকে কুড়িগ্রামের ধরলা নদীর পানি কিছুটা বৃদ্ধি পেয়েছে, ধরলায় 22.93 সেন্টিমিটার পানি প্রবাহিত হচ্ছে, এর আগের দিন 22.92 সেন্টিমিটারে প্রবাহিত হয়। তবে কুড়িগ্রামের চিলমারিতে ব্রহ্মপুত্রের পানি কিছুটা কমেছে, এই পয়েন্টে সকালে পানি প্রবাহিত হয়েছে 20.98 সেন্টিমিটার, আগের দিন এই পয়েন্টে পানি ছিল 21 সেন্টিমিটার। গঙ্গাচড়া উপজেলার তিস্তা তীরবর্তী চরগুলো তলিয়ে গেছে। দুপুরে তিস্তার ডালিয়া পয়েন্টে পানি বিপদসীমার 30 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয়। এছাড়া পানি বৃদ্ধি পাওয়ায় নোহালী ইউনিয়নের চর বাগডহরা, মিনাবাজার, আলমবিদিতর ইউনিয়নের ব্যাংকপাড়া, লক্ষ্মীটারি ইউনিয়নের ইছলি, বাগেরহাট, জয়রাম ওঝা 40 সাল, গজঘণ্টা ইউনিয়নের ছালাপাক, মর্নিয়া ইউনিয়নের বড় রূপাই, ছোট রূপাই,
নরসিংহ সহ বেশ কয়েকটি এলাকা প্লাবিত হয়েছে। এসব এলাকায় ১,৩০০ পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। তলিয়ে গেছে বাদাম, ভুট্টা, পাট সহ নানা জাতের ফসলের ক্ষেত। তিস্তা চরের কৃষক জয়নাল হোসেন জানান, ধান বীজতলা তলিয়ে নষ্ট হয়ে গেছে। বর্ষা মৌসুমে ধান রোপণ নিয়ে দুশ্চিন্তায় আছি। এদিকে ৫ দিন চেষ্টা করেও মেরামত করা সম্ভব হয়নি খুলনায় কয়রা উপজেলার মহারাজপুর ইউনিয়নের ১০ আলিয়া ও দক্ষিণ বেতকাশী ইউনিয়নের গাতিরঘেরি এলাকার ভাঙা বেড়িবাঁধ। স্থানীয়রা কাঁধে কাঁধ মিলিয়ে মেরামতের চেষ্টা চালালেও জোয়ারের পানির তোড়ে টিকছে না তা। এদিকে ৩১ মে বাঁধ মেরামতের জন্য সকালে এলেও বৃষ্টির কারণে ফিরে গেছেন অনেকেই। বাঁধ ভাঙা এলাকায় থাকায় লোকালয়ে অবাধে প্রবেশ করছে লবণাক্ত পানি। এতে জলমগ্ন গ্রামগুলোতে দেখা দিয়েছে সুপেয় পানি ও খাবারের সংকট। উপজেলা প্রশাসন জানায়, ২৬ মে ঘূর্ণিঝড় ইয়াসের প্রভাবে কপোতাক্ষ, কয়রা ও শাকবেড়িয়া নদীতে জোয়ারের পানি ৬ থেকে ৭ ফুট বৃদ্ধি পায়। এতে কয়রা উপজেলার ৪টি ইউনিয়নের ১১টি স্থানে বেড়িবাঁধ ভেঙেও পানি উন্নয়ন বোর্ডের পাওব জরাজীর্ণ বাঁধ টপকিয়ে লবণাক্ত পানি লোকালয়ে ঢুকে পড়ে। এতে ৪০টি গ্রাম প্লাবিত হয়। পরে স্থানীয়দের সহযোগিতায় বাঁধের ৯টি পয়েন্ট আটকানো সম্ভব হলেও মহারাজপুর ইউনিয়নের ১০ আলিয়া, উত্তর বেতকাশী ইউনিয়নের গাতির ঘেরির বাঁধ মেরামত করা যায়নি। ২৭ মে দুপুরে বাঁধের এ পয়েন্ট দিয়ে জোয়ারের পানি প্রবেশ করে আরও ১৫ থেকে ২০টি গ্রাম নতুন করে প্লাবিত হয়। তবে মেরামত করা স্থান দিয়ে বর্তমানে জোয়ারের পানি প্রবেশ বন্ধ রয়েছে। জানা যায়, ১০ আলিয়ার ৫টি স্থানে বেড়িবাঁধের আনুমানিক ২,০০০ ফিট পর্যন্ত অংশ ভেঙে গেছে। এসব ভাঙা অংশ আটকাতে না পারলে যে কোনো সময় উপজেলা পরিষদ সহ উপজেলার বিস্তীর্ণ এলাকা তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শেষ আপডেট পর্যন্ত ১০ আলিয়া ভাঙনের স্থান মেরামতের চেষ্টা সফল হয়নি। রাতে জোয়ারের পানি আবারও ঢুকেছে লোকালয়ে। ভাঙন এলাকায় এলাকাবাসী বাঁধ মেরামত করতে আসলেও অতিবৃষ্টির কারণে থমকে যায় মেরামত কাজ। ভিডিওটি শেষ করব আমির হামজার সবশেষ আপডেট জানিয়ে। জাতীয় সংসদ ভবনে তলোয়ার নিয়ে হামলা পরিকল্পনার মামলায় আলোচিত ধর্মীয় বক্তা আমির হামজা দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন। ৩১ মে ৫ দিনের রিমান্ড শেষে তাকে ঢাকা মহানগর হাকিম আদালতে হাজির করা হয়। এ সময় তিনি সংসদ ভবনে তলোয়ার নিয়ে হামলার পরিকল্পনার মামলার স্বেচ্ছায় দায় স্বীকার করে জবানবন্দি দিতে সম্মত হওয়ায় তার রেকর্ড করার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা। আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর হাকিম মোর্শেদ আল মামুন ভূঁইয়া তার স্বীকারোক্তিমূলক জবানবন্দি রেকর্ড করেন। এরপর তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। সিটিটিসি প্রধান মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, আমির হামজার বিরুদ্ধে সিটিটিসির তদন্তাধীন একটি মামলা রয়েছে। পুলিশের দাবি, আমির হামজা ওয়াজ মাহফিলের নামে ইসলামের বিভিন্ন বিষয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়িয়েছেন। ইউটিউবে ছড়ানো তার বেশ কিছু বক্তব্য উগ্রবাদে উস্কানিমূলক, যা শুনে কিশোর তরুণরা জঙ্গিবাদে আকৃষ্ট হচ্ছে। সম্প্রতি নাশকতার মামলায় হেফাজতের নেতাকর্মীদের গ্রেফতার অভিযান শুরু হলে আত্মগোপনে চলে যান আমির হামজা। সিটিডিসি সূত্রে জানা গেছে, তলোয়ার নিয়ে সংসদ ভবনে হামলা চালানোর চেষ্টায় গত ৫ মে সাকিব নামে একজনকে আটক করা হয়। সাকিবকে আটকের পর শেরেবাংলা নগর থানায় সন্ত্রাস বিরোধী আইনে একটি মামলা করা হয়। ওই মামলায় সাকিব ছাড়াও আলী হাসান ও মাহমুদুল হাসান গুনবি নামে দুজনকে আসামি করা হয়। সাকিবের কাছ থেকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্যের ভিত্তিতে মামলার এজাহারে বলা হয়েছে, সাকিব কথিত বক্তা আলী হাসান উসামা, মাহমুদুল হাসান গুনবি, আমির হামজা, হারুন ইজহার প্রমুখের উগ্রবাদী জিহাদি হামলার বার্তা সংবলিত ভিডিও দেখেন এবং উগ্রবাদে আসক্ত হন। সুপ্রিয় ভিউয়ার্স, আমির হামজাকে নিয়ে পুলিশের বক্তব্য আপনি কিভাবে দেখছেন? হামজা সাহেবের বিরুদ্ধে গঠিত অভিযোগগুলো আপনার কাছে সত্য মনে হলে ভিডিওটির কমেন্ট বক্সে অবশ্যই ইয়েস লিখুন, না হলে নো লিখে জানাতে পারেন আপনার ভাবনা। জানিয়ে দিন আপনি কোথায় আছেন, আপনার এলাকায় ঝড় বৃষ্টি, বন্যা বা নদী ভাঙনে দেখা গিয়েছে কিনা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও যত বেশি সম্ভব শেয়ার করুন। দেশ বিদেশের সবশেষ সকল আপডেট খবরাখবর সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থেকে সংবাদটি শোনার জন্য।